বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। আমি এখন এই ঘরে আছি, লিও সামনের ঘরে আছে, কি হয়তো বাইরে আছে কোথাও, আমি জানি না, আমি যাইনি ওই দিকটায়। তো আমি এখন একটা মানে আর্তনাদের চিৎকার করব যে আমার কিছু একটা হয়েছে, আমার কোথাও একটা লেগেছে। এইবার এই আওয়াজটা শুনে লিও কি করে সেটাই তোমাদের দেখাতে চেষ্টা করছি আমি। তোমরা দেখো আমি সেটা করছি। হ্যাঁ, ওরে বাবা রে, কি হলো আমার, কি হলো? ওরে বাবা, ওরে বাবা রে, ও লাগছে লাগছে, ওরে বাবা, ওরে বাবা, বাবু বাবু বাবু, পায়ে লাগছে বেটা, এই যে এখানে ব্যথা লাগছে, এখানে ব্যথা লাগছে, হ্যাঁ হ্যাঁ এখানে ব্যথা লাগছে। বাবা রে, দেখো ব্যস্ত হয়ে গেছে,